হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজিজ দা রিভিউ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা অফার বিশনের এসির অফার সম্পর্কে জানাবো, যেটা হচ্ছে আমাদের বিশনের মানে স্মরণকালে সর্বোচ্চ ডিসকাউন্ট, যেটা হচ্ছে আপনার গরমের সময় এত ডিসকাউন্ট কখনোই থাকে না। তো আমরা অনেক সময় ডিসকাউন্টগুলো দেওয়া হয় শীতের সময়, যে কারণে হচ্ছে আমরা মানে ওই রকমভাবে অনেকেই শীতের সময় এসি লাগায় না। তো এবার আমরা আমাদের ম্যানেজমেন্ট চিন্তা করছে যে আমাদের এসির যে ডিসকাউন্টটা ওইটা আপনার গরমের সময় দেওয়া হয়েছে। তো আমি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন কোন অফার আছে আমাদের এসিতে এবং কি কি পাচ্ছেন, কোন কোন মডেলটা আমাদের অ্যাভেলেবেল আছে এবং কি আপনারা হচ্ছে কতটুকু জায়গার জন্য কতটুকু এসি সিলেক্ট করবেন, ওইটা হচ্ছে আমি সম্পূর্ণভাবে আপনাদের বোঝাবার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেয়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো ভিউয়ার্স হচ্ছে আমি প্রথমে আসি, আমাদের হচ্ছে 3টা বা 4টা সিরিজের এসি হয়। একটা হচ্ছে শুধু হচ্ছে আপনার নর্মালি হচ্ছে কুল হবে, আরেকটা হচ্ছে হট অ্যান্ড কুল হবে এবং একটা হবে ইনভার্টার এবং হট অ্যান্ড কুল ইনভার্টার সহ। তো আমি প্রথমে যে সিরিজগুলো আনবো সেটা হচ্ছে আমাদের নর্মাল যে কুলিং যেটা, এটা হচ্ছে আমাদের 1 টন হয়, 1.5 টন হয় এবং 2 টন হয় এবং কি দেখতে মোটামুটি আপনার 1 টন 1.5 টন 2 টন সেমই হবে, শুধু হচ্ছে আপনার সাইজটা বড় ছোট এরকম হবে। তো যদি আপনারা যদি 1 টনটা দেখতে চান, সেক্ষেত্রে আমি এই যে 1 টনটা দেখাচ্ছি আপনাদের। 1 টনের যে এখন যে প্রাইসটা আছে, বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার আমাদের এমআরপি হচ্ছে 38,900 টাকা, কিন্তু আপনি এখন নিলে হচ্ছে 15% ডিসকাউন্ট পাবেন, যেটা হচ্ছে বিশনের এসিতে সর্বোচ্চ ডিসকাউন্ট। তো 15% ডিসকাউন্ট দিয়ে আপনার হচ্ছে 33,065 টাকার মতো আসবে এবং এটা হচ্ছে আপনার 1 টনের দাম। আবার যদি আপনি 1.5 টনের দামে যান, যদি 1.5 টনটা জানতে চান, সেক্ষেত্রে 1.5 টনের দাম হবে হচ্ছে আপনার 52,900 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এমআরপি যেটা হচ্ছে, আর আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 44,945 টাকার মতো পড়বে। আর হচ্ছে আপনার যদি আপনি 2 টনে যেতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার 68,900 টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে আপনার প্রায় হচ্ছে 10,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন, 10,335 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে 58,565 টাকার মতো পড়বে। আর হচ্ছে যদি এটা হচ্ছে আমাদের নন ইনভার্টারের হচ্ছে, আপনি যে কোনো মডেলেই নেন মোটামুটি প্রাইস সবগুলাই একই, হয়তো বা আপনার কালার বা মডেল আলাদা হইতে পারে কিন্তু প্রাইস একই। আর যদি আপনি ইনভার্টারটা দেখতে চান, সেক্ষেত্রে আপনার নন ইনভার্টারের পরে হচ্ছে ইনভার্টার সিরিজটা। তো আমাদের হচ্ছে ইনভার্টারের হচ্ছে আপনার 3টা সিরিজ হয়, একটা হচ্ছে শুধু ইনভার্টার, আরেকটা হচ্ছে হট অ্যান্ড কুল ইনভার্টার, আরেকটা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার। তো প্রত্যেকটারই হচ্ছে আপনার 1 টন 1.5 টন এবং 2 টন আছে। তো আপনার যদি আপনি শুধু ইনভার্টারটা দেখতে চান, তো আমি 1 টন ইনভার্টার হচ্ছে শুধু ইনভার্টার যেটা, এটা হচ্ছে আপনার ঠিক সেম মডেলটা হবে। এটা হচ্ছে আপনার 1.5 টনের আছে, 2 টনের আছে, 1 টনের আছে, ঠিক সেম হবে। তো আপনার যদি 1 টনেরটা দেখতে চান, তাহলে 1 টনেরটার প্রাইস হবে আপনার হচ্ছে 45,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 39,015 টাকা। আর যদি আপনি হচ্ছে 1.5 টনটা নেন, 1.5 টনটা নিলে হচ্ছে আপনার 63,900 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এমআরপি যেটা আছে, আর ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার পড়বে হচ্ছে 54,315 টাকা। আর যদি ঠিক 2 টনটা নেন, 78,600 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 66,810 টাকা। এরপরে সিরিজটা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার যেটা, আপনি যদি ওয়াইফাই ইনভার্টারটা নিতে চান, তাহলে এই যে এই শেপটা পড়বে। এটা হচ্ছে আপনার টোটালটাই 3টা, 1 টন 1.5 টন এবং 2 টন, 3টাই হচ্ছে আপনার সেম ক্যাটাগরির হবে, দেখতেও সুন্দর এবং হচ্ছে নতুন আমাদের ওয়াইফাই ইনভার্টার যেটা। আর এটার হচ্ছে আপনি যদি 1 টনটা নেন, সেক্ষেত্রে 1 টনের দাম হচ্ছে আপনার পড়বে হচ্ছে 51,900 টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 44,150 টাকা। আর 1.5 টন ওয়াইফাই ইনভার্টার যেটা পড়ে, সেটা হচ্ছে আপনার দাম আছে হচ্ছে 66,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 56,865 টাকা। আর যদি আপনি 2 টনটা নিতে চান, সেক্ষেত্রে দাম আছে হচ্ছে 85,000 টাকা, আর হচ্ছে আপনি 15% ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 72,250 টাকা। আর যদি আপনার আরেকটা নতুন ফিচার্স আছে, যেটা হচ্ছে আমাদের হট অ্যান্ড কুল ইনভার্টার যেটা, এটা তো ওয়াইফাই হবে না কিন্তু হট অ্যান্ড কুল, যেটা হচ্ছে আপনারা হট অ্যান্ড কুলটার প্রাইসটা জানতে চান, সেটা হচ্ছে এটার শেপটা হবে এরকম, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানে, কিন্তু দেখতে সুন্দর। এটা হচ্ছে যদি আপনি 1 টনটা নেন, সেক্ষেত্রে হচ্ছে 1 টনের ওয়াইফাই ইনভার্টার আর হচ্ছে আপনার হচ্ছে হট অ্যান্ড কুল ইনভার্টার। হট অ্যান্ড কুল ইনভার্টার যেটা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 42,500 টাকা। আর যদি আপনি 1.5 টনটা নিতে চান, সেক্ষেত্রে দাম আছে 70,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 59,500 টাকা। এই হট অ্যান্ড কুলের 2 টনটা নিতে চান, ওয়াইফাই ইনভার্টারের 2 টনের দাম আর হচ্ছে আপনার হট অ্যান্ড কুল ইনভার্টার 2 টনের দাম সেম, সেটা হচ্ছে 85,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 72,250 টাকা।
আপনাদের হয়তো জানাবো যে আপনি কোন রুমের জন্য কতটুকু এসি সিলেক্ট করবেন। সেটা হচ্ছে আপনার অনেকেই হয়তো আপনার রুমের স্কোয়ার ফিটটা জানেন না। তো আমি যদি একটু সহজে বলি, আপনি রুমের স্কোয়ার ফিট কীভাবে নির্ণয় করবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি দৈর্ঘ্য এবং প্রস্থ একবারে আপনি হচ্ছে মাপ দিবেন কতটুকু আছে এবং গুণ করবেন, গুণ করে যেটা হয় এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট। যদি মনে করেন যে আপনার হচ্ছে 100 থেকে 110 স্কোয়ার ফিটের মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই 1 টনটা সিলেক্ট করতে পারবেন। আবার যদি আপনার এর চেয়ে একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনি 1 টন না নিয়ে 1.5 টনটা নেওয়া আপনার জন্য ভালো। যদি আপনি 1.5 টনটা নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার 150 স্কোয়ার ফিট বা 160 স্কোয়ার ফিটের মধ্যে হলে আপনি অবশ্যই 1.5 টনটাই নিতে হবে। আর যদি অনেকে একটু বড়টা নিতে চান, যে আমার স্পেসের চাইতে একটু বড়টা নিলে এটার মানে অনেক দিন কাজ করবে ভালো এবং টিকবে বেশি, সেক্ষেত্রে আপনি হচ্ছে 2 টনটা নিতে পারেন। আর 2 টনের জন্য আপনি 200 স্কোয়ার ফিট, 210 বা 220 স্কোয়ার ফিট আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখন হচ্ছে আপনি ইনভার্টারটা নিতে চাচ্ছেন বা নন ইনভার্টার নিতে চাচ্ছেন। তো ইনভার্টারটা অবশ্যই হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। তো অনেকেই আছে যে আপনার রুমে ধরেন সারাদিনে 2 ঘন্টা বা 3 ঘন্টা সর্বোচ্চ 4 ঘন্টা এসি চালায়, সেক্ষেত্রে আপনার ইনভার্টারের সুফলটা আপনি ওইভাবে পাবেন না। আপনি যদি ধরেন 7 থেকে 8 ঘন্টা একটানা চালান, সেক্ষেত্রে আপনার ইনভার্টারটা আপনার কাজ করবে ভালো, আপনার ইনভার্টারের যে সুফলটা সেটা পাবেন। সেক্ষেত্রে অনেকে যারা মনে করেন যে লং টাইম চালান, তারা অবশ্যই আমি প্রেফার করব যে ইনভার্টারটা নেবেন। আর যদি আপনি অল্প সময় চালান, 2-1 ঘন্টা 3 ঘন্টা শুধু গরম লাগলে বা বাসায় যখন থাকেন তখন, সেক্ষেত্রে আপনি নন ইনভার্টার নিতে পারেন। দুইটার মধ্যে দামের পার্থক্য প্রায় ভালো, অনেক 10 থেকে 12,000 টাকার মতো পার্থক্য থাকে। সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারবেন। এর সাথে কি পাচ্ছেন সেটা বলে দিই। সেটা হচ্ছে আপনি আমাদের তো 15% ডিসকাউন্ট পাবেনই। সেটা হচ্ছে আপনার ক্যাশে নেন অবশ্যই পাবেন, ক্যাশ বা ইএমআই নেন সেক্ষেত্রে আপনি 15% ডিসকাউন্ট পাবেন। আর যদি আপনি হচ্ছে কিস্তিতে নেন, তাহলে আমরা ডিসকাউন্টটা আসলে দিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের কিস্তিতে নিলে ডিসকাউন্টটা দেওয়া যায় না। আর যদি আপনি হচ্ছে ক্যাশে নেন, তাহলে 15% ডিসকাউন্টটা অবশ্যই পাবেন। আর হচ্ছে আপনি সেটিং আমরা আমাদের পক্ষ থেকে ফ্রি সেটিং দিয়ে দেব। আর সাথে হচ্ছে আপনার ইনস্টলেশনটা তো আমরা করে দেবো, সাথে হচ্ছে আপনার হোম ডেলিভারিটাও দিব। যদি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে চান, ফ্রি হোম ডেলিভারি দিব আমরা। শুধু আমাদের জন্য 2 দিন থেকে 5 দিনের মধ্যেই আপনি হচ্ছে টোটাল ডেলিভারিটা প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে যদি ঢাকার বাইরে নেন। আর ঢাকার ভিতরে নিলে আপনার 1 দিনই হয়ে যায় বা 2 দিন লাগবে এরকম। আর হচ্ছে আপনি যদি ইএমআই করতে চান, সেক্ষেত্রে আপনি ইএমআই করতে পারবেন সর্বোচ্চ 12 মাস পর্যন্ত। আপনার প্রায় 22টা বা 20টা ব্যাংকের সাথে ইএমআই আছে, আপনি সেই ইএমআই করতে পারবেন সর্বোচ্চ 12 মাস পর্যন্ত। আর হয়তো অনেকে হয়তো জানেন না যে ইএমআইতে ডিসকাউন্টটা, অনেকে হয়তো কনফিউশন থাকে, অনেক জায়গায় ইএমআইতে ডিসকাউন্ট দেয় না। আমরা ইএমআইতেও আপনাকে ফুল ডিসকাউন্টটাই দিচ্ছি। তো আমার মনে হয় যে বিশনের এসি এটাই সর্বোচ্চ আপনার সুযোগ, অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের এই ডিসকাউন্টটা পুরো মাসেই আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আমাদের সব সময় আপনাদের জন্য আমরা অপেক্ষা করি, যে আপনারা ফোন দেবেন, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ইউজ করবেন। আর অনেকেই হয়তো বা বিশনের প্রোডাক্ট ইউজ করেন না, মানে জানেন না যে আসলে কনফিউশন যে বিশনের প্রোডাক্ট কেমন হবে, ভালো কিনা। আমি নির্দ্বিধায় বলতে পারি, আপনি বিশনের একটা এসি ব্যবহার করে দেখেন, আপনার এসি সম্বন্ধে ধারণা পাল্টে যাবে। অনেক ভালো সার্ভিস পাবেন এবং কি আপনার আফটার সেল সার্ভিস বলেন, সব কিছুই আপনি খুব ভালো পাবেন। আর হচ্ছে প্রাইসও রিজনেবল। আপনার ধরেন অন্য ব্র্যান্ডের যে এসির যে প্রাইস, এটা থেকে আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে দেই। সো আশা করি আপনারা একটা এসি কিনে কখনোই ঠকবেন না। আর যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান, সেক্ষেত্রে আমি অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আর তাও মুখে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার আমাদের হাউস নাম্বার হচ্ছে 23, আর হচ্ছে অ্যাভিনিউ 3, প্রশিকার মোড়, মিরপুর 2 নম্বর, এবং মিরপুর স্টেডিয়ামের 1 নম্বর গেট থেকে একটু সামনে আগালেই হচ্ছে আমাদের শপটা, বিশন এম্পোরিয়াম, মিরপুর 2। তো আর নাম্বার তো থাকবেই, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।